হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক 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 ভালোবাসা নিয়ে আমি ওই ভিডিওটি স্টার্ট করছি। তো আজকে আমি একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের দিনকে আমি একটা সিজনিং চ্যালেঞ্জ করেছিলাম, ওটাও রিকোয়েস্টেড ছিল। তো আজকেও সেই রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি, তারই রিকোয়েস্ট বলতে পারো। তো সে বলেছে আমাকে তো লং ঘাস আর ম্যাস্টিক দিয়ে সিজনিং চ্যালেঞ্জ। তো আজকে আমি এই দুটো নিয়ে সিজনিং করবো। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আর যেহেতু সন্ধ্যা প্রায় হতেই চলেছে, তাড়াতাড়ি করতে হবে ভিডিওটা। আর ভিডিওটা কীরকম হবে আমি বলতে পারছি না, তো তোমরা কমেন্ট করো। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো না, তাদের কি বলছি, সাবস্ক্রাইব করে দিও। তো চলো স্টার্ট করি। এই দেখো, এ তো এমনি নড়ছে, এত লম্বা। এই দেখো এর পুরোপুরি হাইটটা। সোমবার দিনটা আমার বাবা বিশাল খতরনাক, সোমবার দিন খুব নড়ছে। অন্যরকম লাগে। আমি ট্রেন থেকে সোমবার দিন কটা হয়েছে আমি কিন্তু গুনছি না, 3টে হয়েছে। বাবা 4টে। 5টা। পাঁচটা হয়েছে, খুব সুসুই লাগছে এটাতে। খুব সুসুই লাগছে, খুব খুব সুসুই লাগছে এটাতে। এ বুড়ি খেলা দেখাচ্ছে, বুড়ি রে খেলা দেখাচ্ছে, কি খেলা? দেখ। খেলা দেখে কোনো লাভ আছে? ছটা। সাতটা। এটা খুব খতরনাক। একটু রেস্ট নিই। 7টা বললাম, 7টাই তো হলো। একটু ম্যাস্টিক ট্রাই করে। হ্যাঁ, এই যে ম্যাস্টিক। আটটা। নটা। যাবো দেখছি।
10টা। টাইম আছে। তোর দিদি বলতে যাবো, তোর দিদি বলতে যাবো। বাবা 11টা। বারোটা। বাবা বেরিয়ে আসছে। 12টা হলো। তেরো। চোদ্দ। আমার রেস্টি করা রেস্টি করা যাবে না। 15। দুই অনুমান বসে তাদের উপরে। ভেতরে কি দিয়ে সৃষ্টি করা যায়? ষোলো। এবার একটু ঘাস দিয়ে ট্রাই করি, ঠিক আছে? তো এটা তো একটু বড়, এই লং এইটাই নিই। পড়ে যাবে। বেশি সাহস না। হচ্ছে না ঘাস দিয়ে ভালো। আমি ম্যাস্টিকটাই ট্রাই করি। হলো না। দেখতে পাচ্ছি আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, তাদের করে নিই। এটা 17 নম্বর হয়তো। আঠেরো। মানুষদেরকে খারাপ কথা বলে তাকে খারাপ ব্যবহার করতে হয়, সবসময় ভালো ব্যবহার করা হয়। যে বাচ্চারা যেমন ব্যবহার করে তাকে তেমন ব্যবহার করতে হয়। আমি তো তোকে খারাপ কথা বলেছি, কী বলছি? মুখ দিয়ে থুতু বেরিয়ে দিবে। এটা হয়েছে আর লাস্ট একটাই। তোর দেখানোই যায় না, তোর ওরকম দেখানো হয়। খতম। টাটা, বাই বাই, গুড বাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। নেক্সট ভিডিও কী করবে সেটা তো কমেন্ট করবে তোমরা।
আর আজে বাজে কমেন্ট করো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।